সুবিধা হচ্ছে এটা যেহেতু নো ফ্রোস্ট ফ্রিজ সেহেতু এটা বডিতে আইস হবে না। আপনি যেখানে খাবারটা রাখবেন শুধু ওইখানে আইসটা হবে। এই ফ্রিজটার সাথে বোর্ডের স্টোরেজ আলাদা করে লাগবে না। আচ্ছা, ওকে। হ্যাঁ, যদি আপনার 135 থেকে 260 বোর্ডেজের ভিতরে থাকে সেক্ষেত্রে আলাদা করে আপনার বোর্ডের স্টোরেজের লাগবে না। ফ্রিজটাতে একদম লেটেস্ট যে গ্যাসটা, যেটা এখন খুব সব ফ্রিজে ব্যবহার, নতুন যে ফ্রিজগুলা বা ভালো ভালো ফ্রিজগুলোতে ব্যবহার করা হচ্ছে, R600A গ্যাস ব্যবহার করা হচ্ছে এই ফ্রিজটাতে। 287 নো ফ্রোস্ট ফ্রিজটা একটা গ্লাস ডোর ফ্রিজ। এটাতে সহজে আপনার মরিচ আসবে না, স্কেচ পড়বে না, ট্যাপ পড়বে না। নরমালি কতজন ফ্যামিলির জন্য ফ্রিজটা পারফেক্ট? এটা 4-5 জন 6 জন ফ্যামিলির জন্য এনাফ। জি, মিনিমাম আপনি 40 থেকে 60 কেজির মতো গোস বা খাবার এর উপরে ডিপ অংশটাতে আপনি রাখতে পারবেন। হ্যাঁ, যাদের বাজেট মূলত 27,000 টাকার মধ্যে, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। সো আজকে আমরা ওয়ালটনের 2A7 এডিশনের যে ছোট নো ফ্রোস্ট ফ্রিজটা আছে, ওই ফ্রিজগুলোর কালার এবং এগুলার যে ফিচারগুলো আছে মোটামুটি সব কিছু বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে অ্যানালাইসিস করার ট্রাই করব। সো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো হেল্প করবে এই শোরুমের ম্যানেজার আলী মুর্তজা সজীব ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যাদের একটু বাজেট একটু কম বাজেটের ভিতরে নো ফ্রোস্ট ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্যই আমি একটু কথা বলবো এই ফ্রিজ নিয়ে আর কি। শুরুতে যে ফ্রিজটা দেখাবো এটার মডেলটা হচ্ছে WNM-2A7GDEL। আচ্ছা, এটা হচ্ছে নো ফ্রোস্ট একটা ফ্রিজ। হ্যাঁ, এই ফ্রিজটার আপনার যদি গ্রোস ভলিউমটা বলি, গ্রোস ভলিউম হচ্ছে 217 লিটার। ওকে। আর নেট ভলিউমটা হচ্ছে 183 লিটার। এটা জার্মানি টেকনোলজিতে তৈরি একটা ফ্রিজ। এটা উপরের অংশটা হচ্ছে ডিপ। উপরের অংশটা হচ্ছে ডিপ? জি, এটা উপরের অংশটা হচ্ছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নরমাল। নিচের অংশটা হচ্ছে নরমাল। জি। তো এই ফ্রিজটার অ্যাকচুয়ালি সুবিধাগুলো কি কি? সুবিধা হচ্ছে এটা যেহেতু নো ফ্রোস্ট ফ্রিজ সেহেতু এটা বডিতে আইস হবে না। আপনি যেখানে খাবারটা রাখবেন শুধু ওইখানে আইসটা হবে। আর এটা আপনার এটা পিছনে এই যে ডিপটার পিছনে একটা পাখা আছে, পাখার সাহায্যে এটা খাবারটাকে ঠান্ডা করবে। জি, সার্কুলেশন করে ঠান্ডা রাখবে আর কি। মানে ওই সাইড দিয়ে বরফ টরফ কোনো কিছু হবে না, খাবার রাখবে হচ্ছে ন্যাচারাল ফ্রেশ একেবারে। হ্যাঁ, আর এই ফ্রিজটাতে আরো কিছু সুবিধা আছে, যেমন এটাতে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট দেওয়া আছে, যেটা খাবারের ভিতরে ব্যাকটেরিয়া জীবাণু এগুলো প্রবেশ করতে দিবে না। ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি দেওয়া আছে, যেটা আপনার এক খাবারের গন্ধ আরেক খাবার ছড়াতে দিবে না, খাবারটাকে অনেক সময় ধরে ভালো রাখবে, ফ্রেশ রাখবে আর কি। আচ্ছা, আর এটাতে ওয়াইড ভোল্টেজ ডিজাইন, মানে নো নিড ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, যেটা আপনার আলাদা করে ভোল্টেজ, আমরা আগে যেরকম ফ্রিজের সাথে বোর্ডের স্টোরেজ ব্যবহার করতাম, এই ফ্রিজটার সাথে বোর্ডের স্টোরেজ আলাদা করে লাগবে না। আচ্ছা, ওকে। হ্যাঁ, যদি আপনার 135 থেকে 260 বোর্ডেজের ভিতরে থাকে সেক্ষেত্রে আলাদা করে আপনার বোর্ডের স্টোরেজের লাগবে না। একটা বোর্ডের স্টোরেজটা এটার ভিতরে সেট করে দেওয়া আছে, যার কারণে আলাদা খরচ করে আপনার স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজন নেই। হচ্ছে এই ফ্রিজটাতে, এটা যেহেতু নো ফ্রোস্ট ফ্রিজ, আমরা নো ফ্রোস্ট ফ্রিজ নিয়ে কথা বলছি। এই নো ফ্রোস্ট ফ্রিজ, এটার আপনি যদি মেইন যে জিনিসটা সেটা হচ্ছে, অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে ভাই ফ্রিজটাতে কোন গ্যাসটা ইউজ করা আছে। ওকে, মানে এই ফ্রিজটাতে আপনি কোন কোম্পানি কোন গ্যাস ইউজ করছে। আর তাদের জন্য বলি, ফ্রিজটাতে একদম লেটেস্ট যে গ্যাসটা, যেটা এখন খুব সব ফ্রিজে ব্যবহার, নতুন যে ফ্রিজগুলা বা ভালো ভালো ফ্রিজগুলোতে ব্যবহার করা হচ্ছে, R600A গ্যাস ব্যবহার করা হচ্ছে এই ফ্রিজটাতে। এর পাশেরটা যদি দেখেন, দুইটাই সেম। আপনার তিনটা কালার মনে হয় না? তিনটা কালার আছে এখানে। তিনটা ফ্রিজই 2A7, মানে সিএফটি তো এক, লিটারও এক, সবকিছুই এক, মানে তিনটা কালার, কিন্তু কালার হবে তিনটা। যারা নো ফ্রোস্ট ফ্রিজ ব্যবহার করতে চান তারা, মানে নো ফ্রোস্ট ফ্রিজগুলো কিন্তু আপনি দেখবেন সব শোরুমে অ্যাভেলেবেল না। ছোটগুলো তো নাই, ছোট বিশেষ করে ছোট পাবেন, কিন্তু বড় ফ্রিজগুলো, নো ফ্রোস্ট ফ্রিজ বড়গুলো আপনি হয়তো অ্যাভেলেবেল পাবেন ম্যাক্সিমাম শোরুমেই, কিন্তু ছোট ফ্রিজগুলো দেখবেন অনেক শোরুমেই অ্যাভেলেবেল না। এই জন্যই যারা একটু নো ফ্রোস্টের ভিতরে ছোট ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, এমনকি একটু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ দেখে গেছে আজকে আছে, কালকে নাও থাকতে পারে, চাহিদা বেশি তো, আর কালারগুলো খুব সুন্দর। তিনটা কালার আগে তো ছিলই না, এখন তো কালারগুলো আগে কিন্তু अवेलेबल থাকতো না, এখন अवेलेबल হচ্ছে। ঠিক আছে, এই তো আগে মনে হয় ছিল না আপনাদের, এই ছোট ফ্রিজগুলো আগে পাওয়া যেত না ওরকম। ঠিক আছে, অনেক রিকোয়েস্ট করে মানে খুব করে আনতে হয় এগুলো আর কি। আচ্ছা, আর নো ফ্রোস্ট ফ্রিজের চাহিদাটা একটু বেশি থাকে, কারণ কি ফ্রোস্টের চেয়ে নো ফ্রোস্টের প্রতি মানুষের একটু বেশি। যারা নো ফ্রোস্ট ব্যবহার করা অভ্যস্ত তারা ফ্রোস্টে যায় না, তারা নো ফ্রোস্টই ব্যবহার করে। আর যারা একবার নো ফ্রোস্ট ইউজ করে তারা বুঝে আসলে ফ্রিজের মজাটা কেমন। রাইট, এটা একটা গ্লাস ডোর ফ্রিজ। আচ্ছা, ওকে। হ্যাঁ, এই 2A7 নো ফ্রোস্ট ফ্রিজটা একটা গ্লাস ডোর ফ্রিজ। এটাতে সহজে আপনার মরিচ আসবে না, স্কেচ পড়বে না, ট্যাপ পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে। ফ্রস্ট ফ্রিজগুলোতে দেখা যায় বা গ্লাস ডোর ফ্রিজ ছাড়া বেসিক ডোর যে ফ্রিজগুলো এগুলোতে দেখা যায় অনেক সময় ট্যাপ পড়ে যায়, মরিচা চলে আসে। কিন্তু এইটা কোম্পানি নতুন বের করছে এই গ্লাস ডোর ফ্রিজটা, এটাতে আপনার সহজে স্কেচ পড়বে না, দাগ পড়বে না, ট্যাপ পড়বে না। আপনি একটু দাগ পড়লে বা হাতে ছাপ পড়লো, আপনি মুছে ফেলে দাগটা উঠে যাবে, দাগটা থাকবে না। আপনার এটাই সুবিধাটা। জি, আর মিনিমাম 15 থেকে 20 কেজি ওজনে কিছু বাড়ি দিলে তখন ফাটবে, এছাড়া ফাটবে না। হ্যাঁ, টেম্পার গ্লাস দেওয়া আছে এটা। আচ্ছা আচ্ছা, তো একটু আমরা ভিতরে একটু নরমাল অংশটা একটু দেখি ভালো করে, নরমাল এবং ডিপের অংশের মধ্যে কি কি আছে। তো এখানে একটা ডিমের জালি দেওয়া আছে, যদি দেখেন ডিম রাখার জন্য, ডিমের ট্রে, হ্যাঁ ডিমের ট্রে দেওয়া আছে, ছোটখাটো বোতলের জন্য, বোতল রাখার জন্য, বড় বোতলের জন্য দুইটা ইয়া দেওয়া আছে। উপরে যদি একটা আইস বক্স দেওয়া আছে, আইস ট্রে দেওয়া আছে, ওকে। আর নিচের অংশে একটা ভেজিটেবল ট্রে দেওয়া আছে, এই যে দেখেন। আর উপরের অংশটা হচ্ছে ফ্রুটস রাখার জন্য, না? ফ্রুটস রাখার জন্য একটা ফ্রেশ রুম দেওয়া আছে। আচ্ছা, এটা আসলে ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটাও কিন্তু আসলে ফ্রস্টের সাথে নো ফ্রস্টের অনেক পার্থক্য, অনেক কিছু আছে মিলবে না, রাইট। আর রেগুলার খাবারের মান আপনি এটা লক করার জন্য আবার একটা তালার সিস্টেম দেওয়া আছে, যেটার সাথে আপনি চাবি পাবেন, লক করেও রাখতে পারবেন চাইলে আপনার ফ্রিজটা। হ্যাঁ, নরমালি কতজন ফ্যামিলির জন্য ফ্রিজটা পারফেক্ট? এটা 4-5 জন 6 জন ফ্যামিলির জন্য এনাফ। জি। আর ডিপটা তো মোটামুটি ভালো, আপনার গভীরতা ভালো আছে, ডিপটাতে আপনি অনেক কিছুই রাখতে পারবেন। মিনিমাম আপনি 40 থেকে 60 কেজির মতো গোস বা খাবার এর উপরে ডিপ অংশটাতে আপনি রাখতে পারবেন। হ্যাঁ, আর তাছাড়া আবার ওই যে এই সাইডেও তো কিন্তু পকেট আছে, সাইড পকেটও আপনি চাইলে ছোটখাটো যে জিনিসগুলো আছে এগুলো রাখতে পারলেন, রেগুলার যে ইউজার যেগুলো। আর এটার সুবিধা হচ্ছে যেমন একটা চিংড়ি মাছ বা দেখা গেছে অন্যান্য বাজার থেকে এনে রেখে দিলে পরের দিন আবার সাথে সাথে খাওয়া যাবে। অবশ্যই আইস টাইসের ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। যেমন ফ্রস্ট ফ্রিজগুলোতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় আইসটা ছড়ানোর জন্য, কিন্তু এটাতে কিন্তু সেই ঝামেলাটা লাগবে না। আপনি একটা বাজার করে রাখলেন, কালকে ওই বাজারটা আপনি রান্না করবেন বাসায়। একটা মাছ আনলেন, মাছটা রেখে দিলেন, কালকে রান্না করবেন। এখন ফ্রস্ট যে ফ্রিজগুলা ওগুলো দেখা যায় অনেক আগে বের করে রাখতে হয়, একটা ঝামেলা লাগে, কিন্তু সেটা কিন্তু এই নো ফ্রস্ট ফ্রিজগুলোতে আপনি সেই ঝামেলাটা হবে না। আপনি বের করে 2-4 মিনিট পরে রান্না করে খেতে পারবেন, খাওয়া যাবে। কোনো বরফে আপনার কোনো ঝামেলা করবে না। আচ্ছা, ওকে। তো একটু প্রাইসের ব্যাপারে আমাদের একটু বলেন, এটার প্রাইসটা কেমন আছে? জি, এটার প্রাইস আছে 27,500 টাকা। 27,500 টাকা হচ্ছে ক্যাশ প্রাইস। সেই ক্ষেত্রে শোরুমে আসলে কিছুটা আমরা অনার করি, কিছুটা সম্মান করি আর কি। কারণ আমাদের তো ফিক্সড প্রাইস, তারপর দেখা গেছে যে শোরুমে আসলে আমরা কিছুটা সম্মান করি কাস্টমারদেরকে। না করেও পারা যায় না, কি হবে আর কাস্টমার, মানে কাস্টমারই তো আমাদের সব। ওকে, কাস্টমার দিই তো আমরা, তো এই জন্যই আর কি কাস্টমার যারা আমাদের শোরুমে এসে দেখে নেয়, আমরা তাদের জন্য কিছুটা সম্মান করব। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের ক্ষেত্রেও সেম, যারা আপনার ভিডিও দেখে আসবেন তাদেরকেও আমরা এখান থেকে কিছুটা সম্মান করবো, সমস্যা নাই। ফ্রস্ট ফ্রিজের থেকে নো ফ্রস্ট ফ্রিজের প্রাইসগুলো কিন্তু একটু বেশি থাকে। সেটা কারণ হচ্ছে ডিজাইন বলেন বা টেকনোলজি বলেন বা ভিতরে স্পেস বলেন, সব দিক থেকে নো ফ্রস্ট ফ্রিজগুলো বেস্ট। যারা নো ফ্রস্ট ব্যবহার করছে তারা কখনো ফ্রস্টে শিফট হবে না, কারণ কি এটার নো ফ্রস্ট ফ্রিজগুলো ব্যবহার করার মজাই আলাদা। আচ্ছা, ঠিক আছে। তো এই কারণেই ফ্রস্টের চেয়ে নো ফ্রস্ট ফ্রিজগুলোর প্রাইসটা একটু বেশি থাকে। আর ছোট ফ্রিজ তো, বড় ফ্রিজগুলো আবার অ্যাভেলেবেল থাকে, ছোট ফ্রিজগুলো এরকম অ্যাভেলেবেল না থাকার কারণে আসলে হয়তো ফ্রস্টের চেয়ে নো ফ্রস্ট ফ্রিজের প্রাইসগুলো একটু বেশি। আচ্ছা, ওকে। তো এটার দামটা 27,500 টাকা। 3টা কালার আপনাদের এখানে अवेलेबल। 3টা কালার আমাদের কাছে अवेलेबल আছে। 3টা কালারই খুব সুন্দর, কালোর ভিতরে ব্লু, কালো ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্লু কালার। আবার এটাও সেম, কালো ব্লু ব্যাকগ্রাউন্ডের ভিতরে গোলাপি কালার। হ্যাঁ, এটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লু ব্যাকগ্রাউন্ডের ভিতরে গোলাপি ফুল, ছোট ফুল আর কি। আচ্ছা। তারপরে যেটা আছে এটা আবার হচ্ছে কি ইউলোর মধ্যে, না? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে হালকা রেডের মধ্যে, হালকা রেডও বলতে হয়, চকলেটও বলতে পারে, চকলেট কালারের মধ্যে অ্যাকচুয়ালি ইউলো শেপের। আচ্ছা, 3টা কালার এক্সক্লুসিভ কালার অ্যাকচুয়ালি, সরাসরি তিনটাই আপনার নো নিড বোর্ড স্টেবিলাইজার দেওয়া আছে, আলাদা করে আপনার বোর্ড স্টেবিলাইজার লাগবে না। আর তিনটাই ফ্রিজ যদি দেখেন জার্মানি টেকনোলজিতে তৈরি, আর তিনটা ফ্রিজে একটা সুন্দর জিনিস দেখেন, R600A গ্যাস ইউজ করা আছে, যেটা পরিবেশ বান্ধব, নিরাপদ, বিদ্যুৎ সাশ্রয়ী। আর তিনটা ফ্রিজেই সেম, যেমন অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকিট, ন্যানো হেলথ কেয়ার এগুলো দেওয়া আছে। এগুলো আপনার খাবারটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখবে, সতেজ রাখবে, খাবারের ভিতরে ব্যাকটেরিয়া, জীবাণু এগুলো প্রবেশ করতে দিবে না। আপনাদের এটার কম্প্রেসার ওয়াট কতটুকু? আমাদের ফ্রিজগুলোর কম্প্রেসার ওয়াট হচ্ছে 88 ওয়াটের কম্প্রেসার ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটার মধ্যে। তো বোঝাই যাচ্ছে মোটামুটি কেমন বিদ্যুৎ সাশ্রয় করবে অ্যাকচুয়ালি। তো একেবারে একদম লো যে ওয়াটটা অ্যাকচুয়ালি এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, মানে কম্প্রেসারটা একেবারে ওয়াটটা কম কনজিউম করবে আর কি, 88 ওয়াটের, মানে দুইটা এলইডি বাল্বের সমান। জি। আচ্ছা, ওকে।
তো এটা 27500 টাকা হলে আলরা ফ্রি ইলেকট্রনিক্স থেকে গ্যাস আপনারা কিন্তু এই ফ্রিজগুলো কালেক্ট করতে পারবেন। তো আপনাদের এখান থেকে কুরিয়ারে বা সরাসরি নেওয়ার ক্ষেত্রে মানে কিভাবে আসতে হবে বা কুরিয়ারে কিভাবে নেবে? কুরিয়ারেরা যারা নিতে যাচ্ছেন তারা মানে অল্প কিছু মানে পেমেন্ট করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো। আচ্ছা, সেক্ষেত্রে সে অল্প কিছু টাকা দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবে। এই ফ্রিজটার ক্ষেত্রে কত টাকা দিতে হবে অগ্রিম অ্যাডভান্স? এই ফ্রিজটার ক্ষেত্রে সেক্ষেত্রে 3 থেকে 5000 টাকা সে অগ্রিম করলো, বাকি টাকাটা সে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিল। বাকি টাকাটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সে কোনোটা বুঝে পায় তারপর দিবে আর কি। আচ্ছা, ওকে। তো এটা সেক্ষেত্রে আমরা সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিস হোক আমরা পাঠাইতে পারবো, সমস্যা নাই। তার জন্য যেটা সহজ, কাস্টমারের জন্য যেটা একদম সহজ হবে, তার বাসার কাছে যেই কুরিয়ার সার্ভিসটা আছে ওইটাতে ওইটা যেই কোম্পানি হোক কুরিয়ারের ওইটাতে আমরা পাঠাইতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, ওকে। আর সরাসরি আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে? সরাসরি আমাদের শোরুমে আসতে হলে সেক্ষেত্রে যদি কেউ যাত্রাবাড়ি দিয়ে আসতে চায়, দয়াগঞ্জ থেকে একটু সামনে আগালে মুরগিটোলা মোড়, মুরগিটোলা মোড়ের দ্বিতীয় তলায় আমাদের এই শোরুমটা। আবার এদিক দিয়ে রায়সা বাজার, মালিটোলা এদিক দিয়ে যারা সদরঘাটের দিকে যাইতে চান বা সদরঘাট দিকে যাওয়া আসা আছে যাদের, তারা এদিক দিয়ে দোলাইখাল হয়ে বানিয়ানগর মোড়ে এখানে 2 তলায় আমাদের শোরুমটা, একদম মেইন হাইওয়েতে। জি জি, মেইন হাইওয়েতে 2য় তলায় হচ্ছে আমাদের ব্রাঞ্চ। হ্যাঁ, আর যদি একদম স্পেসিফিক ভাবে সুন্দর করে যেটা যে ঠিকানায় সবাই চিনবে সেটা হচ্ছে আমাদের শোরুমটার ঠিকানা হচ্ছে 29 নং বানিয়ানগর মোড়, কাঠের পুল্লের নতুন রাস্তা, সূত্রাপুর ঢাকা। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি গুলো একটু আমাদের বলেন যে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটিস কি? এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে মেইন যে পার্টস ফ্রিজের কম্প্রেসার, এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর। ওয়ারেন্টি না, গ্যারান্টি। অন্যান্য কোম্পানি বা অন্যান্য কোম্পানি ফ্রিজগুলোতে দেখবেন কম্প্রেসার গ্যারান্টি 10 বছর 8 বছর, কিন্তু ওয়ালটন হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে 1 নম্বর ব্র্যান্ড। আচ্ছা, বাংলাদেশে প্রায় 75% ঘরে ওয়ালটনের পণ্য। হ্যাঁ, তো ওয়ালটন গ্যারান্টি ওয়ারেন্টির দিক দিয়ে সবচেয়ে আগে। অন্যান্য কোম্পানি থেকে যদি আপনি একটু করতে চান তাহলে অবশ্যই 75% ওয়ালটনের। আমরা কোম্পানির ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি 12 বছর। আচ্ছা, হ্যাঁ, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছরের সার্ভিস, 1 বছর আমরা হোম সার্ভিস দিচ্ছি, ফ্রি হোম সার্ভিস দিচ্ছি 1 বছরের। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা একটা স্পেশাল গ্যারান্টি, সেটা হচ্ছে কি 1 বছরের ভিতরে ফ্রিজে বড় 3 ধরনের সমস্যা হলে, যেমন কম্প্রেসার, একটা ফ্রিজের মেইন যে 3টা পার্টস কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা পার্টসে যদি কোনো বড় সমস্যা হয় 1 বছরের ভিতরে, তার ফ্রিজটা চেঞ্জ করে দেওয়া হবে। ওকে, নতুন ফ্রিজ পাবে। জি। সো গাইস, এই ছিল মোটামুটি আজকে নো ফ্রস্ট ফ্রিজ নিয়ে একটা শর্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।